হ্যালো বন্ধুরা, আজকে আমার চ্যানেলে নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। এটা শুরু করতে চলেছি আমার পুরনো রেন্টেড অ্যাপার্টমেন্ট ছাড়া নিয়ে। আমরা খুব তাড়াতাড়ি একটা নতুন রেন্টেড ফ্ল্যাটে মুভ করব। তো এই পুরনো রেন্টেড অ্যাপার্টমেন্টের কিছু মুভমেন্ট নিজের সাথে নিয়ে যেতে চাই, তোমাদেরকেও শেয়ার করছি আমার ফার্স্ট ব্লগে। সাপোর্ট করো, তোমরা সঙ্গে থেকো। তো দেখো, আজকে আমার পুরনো ঘর, যেটা আর 2-3 দিনের মধ্যে আমাদেরকে ছেড়ে দিতে হবে। এটা আমাদের দালান, দেখতে পাচ্ছ আশা করি। এটা আমার খুব পছন্দের দালান। এখানে ঘুরতে ফিরতে, জল তুলতে ভালোই লাগে। এটা বাড়ির পেছনে কিছু জবা গাছ, কিছু ফুল গাছ, তুলসী মঞ্চ আছে। আর এইটা হচ্ছে বাড়িটা, এইটা হচ্ছে আমাদের রেন্টেড বাড়িটা, যার গ্রাউন্ড ফ্লোরে আমি থাকি। তো এখানে বেশ ভালোই লাগে। এখানে আমার মেয়ে খেলা করছে, বদমাস। ও এখানে দৌড়াদৌড়ি করতে, খেলা করতে খুব ভালোবাসে, দৌড়ে বেড়ায়। আর এটা হচ্ছে আমাদের বাইরের যাওয়ার গেট। পাশে আর একটা ঘর, বাইরে যাওয়ার গেট, ওপরে সিঁড়ি আছে। আমাদের ঘর। তো তোমরা ভাববে যে এত ভালো ঘর ছেড়ে যাওয়ার রিজনটা কী, যে এত সুন্দর, মানে এত বড় ঘর ছেড়ে যাচ্ছি কেন, এত বড় দালান, সব কিছু ঠিক আছে, পারফেক্ট। ছেড়ে যাওয়ার একটাই কারণ যে লোকেশান ইজ নট পারফেক্ট। সব কিছু 100% হয় না, তোমরাও জানো। লোকেশান এখানে পারফেক্ট নয়। তো ওই জন্যেই ঘরটা আমাদের ছাড়তে বাধ্য হচ্ছি। তো তো আবার যখন নতুন অ্যাপার্টমেন্টে আমরা যাব, শিফট করব, তখনকার ব্লগ দেবো। প্লাস আমি তোমাদের এই চ্যানেলে রিভিউ আনবো। তো তোমরা আমার নতুন চ্যানেলকে সাপোর্ট করো। তোমাদের জন্য ইন্টারেস্টিং ব্লগ থাকবে, রিভিউ থাকবে। থ্যাংক ইউ।